আসসালামু আলাইকুম সবাইকে। চিংড়ি মাছ করলা দিয়ে ভুনা তো অনেক মজা হয়ে থাকে। এই রান্নাটা আমাদের বাসায় প্রায়ই হয়ে থাকে, ছোট বড় সবাই অনেক পছন্দ করি। একদমই তিতা করলা বোঝা যায় না। নর্মাল চিংড়ি মাছ ভুনার মতোই টেস্টটা খুবই অসাধারণ হয়। তো একবার বাসায় সবাই ট্রাই করবেন। তো আমার এই মজাদার রেসিপিতে যা যা লাগছে, আমি একটা বড় সাইজের করলা এভাবে করে কেটে নিয়েছি, একটু মোটা করে চাকচাক করে। তো ভিতরের বিচিটা ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, এখানে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। তো আমি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া চিংড়ি মাছ দিয়েও তরকারিটা রান্না করতে পারেন, তাও খুব মজার হয়ে থাকে। একটু উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি, আর হালকাভাবে ভেজেছি। তো আমি করলাতেও কিছু লবণ মাখিয়ে একই তেলে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে যেহেতু ভুনা তরকারি। তো পেঁয়াজটা একটু বাদামি হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে পানি, 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। এটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ভুনা হবে মশলাটা একদমই। তো ভুনা হওয়ার পর আমি ভাজা করলাটা এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব পানি। করলাটা কিন্তু এমনিতেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার কারণে, আর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। তো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। তো আমি এখানে সামান্য পরিমাণে জিরা ফাঁকি আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি 5-6টা। ভুনা ভুনা হয়ে গিয়েছে, আমার রান্নাটা কমপ্লিট। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।